রেলমন্ত্রীর স্ত্রী শুধু অভিযোগ করেছেন, বরখাস্ত করতে বলেননি। রেলমন্ত্রী নুরুল ইসলাম জানিয়েছেন, বিনা টিকিটে ট্রেনে চড়া সেই 3 যাত্রী তার স্ত্রীর আত্মীয়। পরে তিনি জানতে পেরেছেন। আজ রবিবার রেল ভবনে তার নিজস্ব দপ্তরে সাংবাদিকদের সামনে এই তথ্য জানান তিনি। রেলমন্ত্রী জানান, গতকাল পর্যন্ত তিনি জানতেন না যে তারা বিনা টিকিটে ট্রেনে চড়া সেই 3 যাত্রী তার স্ত্রীর আত্মীয়। তিনি পরে জানতে পেরেছেন। তবে তার স্ত্রী শুধু অভিযোগ করেছেন, কাউকে বরখাস্ত করতে বলেননি। সম্প্রতি বরখাস্তকৃত টিটি শফিকুল ইসলামের বরখাস্তের আদেশ প্রত্যাহার করার নির্দেশ এবং পাকশি বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা নাসির উদ্দিনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে বলে জানিয়েছেন রেলপথমন্ত্রী মোহাম্মদ নুরুল ইসলাম সুজন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, সংশ্লিষ্ট ঘটনার একটি তদন্তি কমিটি করা হয়েছে। তদন্ত কমিটির মাধ্যমে পুরো ঘটনাটা বের হয়ে আসবে। টিআইবির বিষয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী বলেন, টিআইবি দ্রুত সময়ে একটি বিবৃতি দিয়েছে। এখানে মন্ত্রীর কোনো সংশ্লিষ্টতা আছে কি না তা দেখার আগেই তারা এটা করেছে।